মেশোতে এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, এক্ষুনি ডেলিভারি ভাইটা এসে আমার এই পার্সেলটা দিয়ে গেল। আমি ভাবলাম তোমাদের সামনেই ওপেন করি, সব যখন তোমাদের সাথে শেয়ার করছি এটাও করি। তো টেনে টেনে খুলছিলাম, টেনে তো খুলতেও পারছিলাম না, কাঁচি আনা উচিত ছিল। আমি আবার বেশি পাকা তো সব কিছুতে, ওর জন্য কাঁচিটা না এনেই ক্যামেরা অন করে খোলা আরম্ভ করে দিয়েছি, মানে ওই প্যাকেটটা খোলা আরম্ভ করে দিয়েছি। তারপরে ড্রেসটা বের করলাম। ড্রেসটা তো বেশ ব্রাইট, আমার তো বেশ সুন্দরই লেগেছে। কাপড়টা একটু পাতলা, কিন্তু 340 টাকায় আর কি দেবে, এর থেকে আর বেশি কিছু এক্সপেক্ট করা যায় না। অনেকই ভালো এসছে ড্রেসটার, সাথে আবার একটা বেল্টও দিয়েছে। বেল্টটা তো বেশ ভালো, আমি তো আশা করিনি 340 টাকায় এরকম একটা বেল্ট দেবে। আমার তো পরেও বেশ ভালো লাগছিল, বেশ ব্রাইট, একটু বেশ ব্রাইট লাগছিল দেখতে আমাকে। আমার একটু ব্রাইট কালার পরতেও ভালো লাগে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, টাটা। আর সবাই খুব ভালো থেকো।